কথোপকথন। মুহূর্ত কি? কারো কাছে স্মৃতি, কারো কাছে এক্সপেরিয়েন্স, কথা দেয়া, কারো কাছে নিছক উপলক্ষ, আর কারো কাছে শক্ত একটা খুঁটি। প্রেম, কারো কাছে খাবারের স্বাদ বদলানো, কারো কাছে আত্মসমর্পণ। স্পর্শ সাধারণত দু ধরনের। কোনো স্পর্শ শুধু ছুঁয়েই দেখা, কোনো স্পর্শ দাবা নলের মতো ছড়িয়ে যায়, আগুন। অবহেলা, চেনা রাস্তা হুট করে ভুলে যাওয়া, অথবা একই রাস্তা নিয়ন আলোর নিচে দাঁড়িয়ে অপেক্ষা, প্রতিদিন কেউ আসবে না জেনেও। ছেড়ে চলে যাওয়া, কারো কাছে মুক্তি, কারো কাছে ইচ্ছে মৃত্যু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা ভুটানের রাজধানী থিম্ফু থেকে আমন্ত্রণ জানাই। আজ ঘর গোছাতে গোছাতে, কবিতা শোনাতে শোনাতে আপনাদের সাথে গল্প করা শুরু করলাম। বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকি। কখনো মনে করি এই কাজটা দেখাবো, কখনো ভাবি ও কাজটা দেখাবো, কিন্তু কোনো কাজই প্রপারলি দেখানো হয় না। কাজের ব্যস্ততা, ছোট দিন, সময়ের সাথে মিলিয়ে উঠে চলাটা ভীষণ টাফ হয়ে যায় মাঝে মাঝে। তার মধ্যে তো রইলই এত ঠান্ডা। বলুন তো আপনাদের দিনকাল কেমন কাটছে? দুদিন ধরে শুনতে পাচ্ছি বাংলাদেশেও চমৎকার ওয়েদার, ঠান্ডা কমে গেছে। আমার এখানকার ওয়েদারও যথেষ্ট ডেভেলপ করা শুরু করেছে। পুরো মাইনাস থেকে এখন প্লাসে এসেছি। +5 আমাদের জন্য কোনো অংশে আশীর্বাদ ছাড়া অন্য কিছু নয়। যখন +9 কিংবা 10-এ থাকবো, সেদিনটা হবে আমাদের জন্য ঈদের দিন। অবশ্যই আপনাদের জন্য সাথে সেদিনটাকেও আমি শেয়ার করব। আজ প্রথমে বিছানাটা গুছিয়ে তারপর নিজের ঘরের টুকটাক কাজ শেষ করছি। শেষ করতে করতে অনেক সময় অনেক কাজের কথা মনে পড়ে। এই কাজটা হয়নি, ও কাজটা করতে হবে, ওই জায়গায় ওই কাজটা পড়ে আছে, এরকম বহু কিছু। কিন্তু কাজের যেন কোনো লিমিটেশন নেই। সারাক্ষণ এটা ওটা কাজ বের হতেই থাকে। এই কয়দিন আসলে অতিরিক্ত ওয়েদার খারাপ ছিল বলে আমি বাসার অনেক কাজকেই ইগনোর করে বসেছিলাম। শুধুমাত্র রান্না করা, গোসল করে, অজু করে নামাজ পড়া, খাওয়া দাওয়া, ঘুমানো, এর মধ্যেই ছিল আমার কাজ। মাঝে মাঝে ঘরটা ঝাড়ু দিতাম। মপটা করতাম সপ্তাহে 2 দিন। এত ঠান্ডার মধ্যে মপ করতেও ইচ্ছা করতো না। কিন্তু আজ যখন বাইরে সুন্দর চকচকে একটা রোদের মেলা দেখতে পাচ্ছিলাম, তখন নিজে থেকেই কাজ করার ইন্সপিরেশন, আগ্রহ, এনার্জি, স্পিড সব বেড়ে গেছে। কাজের নমুনা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্পিড বেড়ে গেছে। ওমেন্স পাওয়ার মোড অন করেছি, বুঝতে হবে ব্যাপারগুলো। আর আজ এই ফার্নিচার মুছে সব কিছু পরিষ্কার করে আমার বেশ কিছু অর্ডারের কাজ আছে, সেটার কাজ শেষ করব। এবং একটা ব্যাগ যাবে বাংলাদেশে, সেই ব্যাগটাও গোছাবো, আপনাদেরকে সব দেখাবো। বাইরে এই পাহাড়গুলোতে কিন্তু সুন্দর চকচকে একটা রোদ উঠে গেছে, খুব ভালো লাগছে দেখতে। তাকালেও চোখে এক ধরনের শান্তি পাচ্ছি। গায়ে রোদটা মাখাতে পারলে আরও বেশি শান্তি পেতাম। সবই ভাগ্য, সবই কপাল। কোনো কিছু নিয়েই আমি আর এখন কোনো আক্ষেপ করি না। মন পড়ে আছে দেশে, বাধা পড়তে চাচ্ছি না আর কোনো আবেশে, কোনো রেশে। কেমন হলো বলুন তো লাইন দুটো? যাই, গিয়ে এখন ঘরের কাজগুলো শুরু করি। বাংলাদেশে ভাবছিলাম প্রথমে কার্টুনে করে কিছু জিনিস পাঠাবো। পরে যিনি নিবেন তিনি বললেন যে না, তার ব্যাগ দরকার, সেই জন্য ব্যাগটা রেডি করছি। কয়েকদিন আগে একটা ব্যাগ আসলো না বাংলাদেশ থেকে, যেখানে গুড় ছিল, রুটি ছিল। তো এই ব্যাগটাকেই আবার নতুন করে আমার এখানকার জিনিসপত্র দিয়ে গুছিয়ে পাঠিয়ে দিচ্ছি। এখানে আমার যত ধরনের শোপিসগুলো ছিল চেষ্টা করেছি কাপড় দিয়ে মুড়ে কিছু কিছু কার্টুনের ভেতরে দিয়ে এই ব্যাগের মধ্যে দিয়ে দিতে। যদিও ব্যাগের গায়ের উপরে ফ্রাজাইল লেখা থাকবে, কিন্তু জানি না অক্ষতভাবে কয়টা জিনিস দেশে গিয়ে পৌঁছাবে। সবই ছিল আমার শখের জিনিস। এখানে যে অ্যাস্ট্রোটা থাকতো, যে শোপিসটা থাকতো, যেখানে আঙ্গুর থাকতো, এগুলো সব কিছুই এখন পাঠিয়ে দিলাম। আসলে চলে যাওয়ার জন্য যেহেতু প্ল্যানিং করছি, কাজেই অন্তত 2-4টা শখের জিনিস সাথে করে নিয়ে যাবারও চেষ্টা করছি। আর এই ব্যাগ মনে হয় আবারও ফিরবে আমার কাছে ভুটানে খুব শিগগিরই। দেখা যাক কী হয়। চলে এলাম একটু বিরিয়ানি করতে।
আজকে আমার এমনিতেও বিরিয়ানির অর্ডার আছে, আবার সেই সাথে ঘরের লোকজনও ঘরে আছে। ভাবলাম যে ঠিক আছে, এমন একটা দিনে তো একটু বিরিয়ানি করাই যায়, একটু বেশি করেই করে ফেলি, ঘরে আমরাও খাবো, সাথে অর্ডারটাও চলে যাবে। এখন কিন্তু বেলা 10:30। তো মোটামুটি আগেই এসে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। চিকেন বিরিয়ানির যে চিকেনটা, সেটাকে আমি রান্না করা শুরু করেছি। ডিমগুলোকে সিদ্ধ করে ওই চিকেনের মধ্যে দিয়েছি, বেরেস্তা করে উঠিয়ে রেখেছিলাম। বাদামগুলোকে কুচি করে আমি বিরিয়ানির উপরে দেব। ভুটানে থেকে যে যে বিরিয়ানিগুলোর অর্ডার আসে, যে ভুটনিস লোকজন আমাকে অর্ডারটা দেয়, তাদের কিন্তু একটা অন্যতম রিক্রুটমেন্ট থাকে এটাই যে স্পাইস খুব কম হতে হবে। এখানে লোকজন স্পাইস খাওয়া বেশি একটা পছন্দ করে না, বিশেষ করে এই ধরনের বিরিয়ানি টাইপের খাবারে ওরা একেবারে লিমিটেড স্পাইস খায়। তো বিরিয়ানিটা দেখতে সাদামাটা হলেও আমরা যখন খেয়েছি তখন একেবারে কাঁচামরিচ চাবিয়ে চাবিয়ে খেয়েছি, খেতে বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর এখন এখানে এই রান্নাটা করতে করতে চলুন আপনাদের সাথে কিছু নতুন বন্ধুদের পরিচয় করিয়ে দিই, নতুন আপুদের পরিচয় করিয়ে দিই। আমার চ্যানেলের নতুন বন্ধু হচ্ছে ইতি তন্ময় আপু। আপুর সাথে আমার পরিচয় হয়েছে মারি আপুর লাইভে। তার কাজ দেখছিলাম, ছোট্ট ছোট্ট ভিডিও, রান্নার ভিডিও শেয়ার করেন, সুন্দর সুন্দর কাজ, চাইলে আপনারা দেখতে পারেন। কুকিংয়ের আপুরা যারা আমার সাথে আছেন, আপনাদের সাথে নতুন বন্ধুর পরিচয় করিয়ে দিচ্ছি ইতি তন্ময় ভ্লগস থেকে ইতি তন্ময় আপু। আর পুতুল ঘর আপু, সাইফ ডেইলি ভ্লগ, ট্রাভেলার শাফি মোহাম্মদ, এনারা আমার অনেক পুরনো বন্ধু। এনাদেরকে মোটেও আমার নতুন বন্ধু ভাবার কারণ নেই, তবে ওনারা অনেক লম্বা সময় ধরে আমাকে সাপোর্ট করে গেছেন। এতদিন কি একটা অদৃশ্য কারণে যেন আমি ওনাদের কথা আপনাদের কাছে তুলে ধরতে পারিনি, এটা আমার বুদ্ধির বিড়ম্বনা ছাড়া আর কিছুই নয়। বর্তমানে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে মুগ্ধতায় ছড়িয়ে দিচ্ছে আমাকে বিথি ভ্লগস থেকে। বিথি না, ইনি কিন্তু আমাদের বড় বিথি আপু নন, ইনি হচ্ছে বিথিস ভ্লগস, নতুন একটি চ্যানেল ওনার। এই বিথি আপু গেট আপটা হচ্ছে খানিকটা আয়শার মতন, বোরখার মধ্যে থাকেন, পর্দানশীল ব্যক্তি, চমৎকার করে আদর করে করে আদর নিতে জানেন, ভালোবেসে আদর আদায় করে নিতে জানেন। যারা এখনও বিথিস ভ্লগ থেকে বিথি আপুকে দেখেননি, পাশে যাননি, তারা হয়তো জানেন না। আমি জানি, আমি গিয়েছি, সত্যি ভীষণ ভালো একজন বন্ধুকে পেয়েছি পথ চলার সঙ্গী হিসাবে। ভিডিও রিলেটেড একটু কথায় আসি। আমি এখানে বিরিয়ানিটা সেটিংস করা শুরু করেছি। আমি সবসময় যেটা করি, মুরগিটা, ডিম, আলু এগুলোকে আগে রান্না করে রাখি। তারপরে পোলাওটা যখন 60% হয়ে যায়, তখন আমি এগুলোকে দিয়ে তারপর দমে দিয়ে রেখে বিরিয়ানিটা কমপ্লিট করি। আর বিরিয়ানি ওভারঅল যা হয় তাই হয়। আমার বিরিয়ানি এমন আহামরিও হয় না, আবার এত খারাপও হয় না, ইটস ওকে টাইপ হয়। লোকজন, এখানকার ভুটানিজ লোকজন পছন্দ করে, আমার বাসার লোকজন পছন্দ করে। তো বিরিয়ানির রেসিপি কোনো কিছুই শেয়ার করবানি, আমার চেয়ে অনেক ভালো বিরিয়ানির রেসিপি আপনারা জানেন, পারেন। সো আমি বিরিয়ানির মধ্যে কনসেন্ট্রেট না করে নতুন একটি আপুর সাথে পরিচয় করিয়ে দিই। বাঙালি ভিলেজ ফুড আপু আমাকে অনেক দিন থেকে ফলো করছেন। উনিও কুকিং রিলেটেড ভিডিও বানান এবং ওনার ভিডিওগুলো দেখতে চমৎকার হয়, আমি ওনাকে দেখছি। এস মুক্তা লাইফস্টাইল আপুর সাথে আগেও হয়তো একবার আমি আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। তারপর সিলেটি আপা গ্রামীণ ভ্লগ, সিলেটি আপার সাথেও সম্ভবত বেশ কিছুদিন আগে আপনাদেরকে পরিচয় করিয়েছি। ওনারা আমার নতুন বন্ধু হলেও ভীষণ সাপোর্টিভ। আমি বারবার কেন কথাটা বলছি, ওনাদের কাছ থেকে আমি আসলে সাপোর্টটা পাচ্ছি সেইভাবে, সেই জন্য। একজন নতুন বন্ধু হচ্ছে বাংলাদেশি ভ্লগার MK, মানে জান্নাত। জান্নাত কিছুটা অভিমানের সুরে আমাকে একটা কমেন্ট করেছিল আমার আগের ভিডিওটাতে। সে আমাকে লিখেছিল, দেখা শেষ করলাম আপু, সবার মতো এত সুন্দর কমেন্ট আমি করতে পারি না, তাই বলে আমাকে ভুলে যেও না, আমার জন্য একটু শুটকির তরকারি পাঠিয়ে দিও, তোমার হাতে শুটকি খেতে মন চাইছে। দেখো জান্নাত, ভালো কমেন্ট করা দিয়ে কথা নয়, কথা হচ্ছে তুমি আমাকে কেমন সাপোর্ট করছো সেটা। আমি যখন বুঝতে পারছি তুমি দিনের পর দিন আমার পাশে অনেস্টলি থেকে যাচ্ছ, সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তখন সেটা আমার দায়িত্বের পর্যায়ে পৌঁছায় তোমাকে আরও একটু এগিয়ে নিয়ে যাওয়া, তোমার হাতটা ধরে টেনে তুলে আমার পাশে চলার সঙ্গী হিসাবে দাঁড় করিয়ে দেয়া। অন্তত আমার তরফ থেকে আমি তাই মনে করি। আমার উপরে আমার যেসব আপুরা ছিলেন এবং আছেন, এখনও কাজ করে যাচ্ছেন, তারা কিন্তু প্রতিনিয়ত এভাবে আমাকে টেনে তুলে নিয়ে যাচ্ছে উপরের দিকে। এখন আমারও দায়িত্বে পড়ে তোমাদের সবাইকে টেনে তুলে নিয়ে একসাথে পথ চলবার। আমি আমার তরফ থেকে চেষ্টা করে যাচ্ছি, তবে কারোর নাম নিলে কিংবা চ্যানেলের নাম নিলে যে চ্যানেল গ্রো হয়ে যাবে, এই কনসেপ্টের সাথেও আমি পুরোপুরি বিশ্বাসী নই। আমার কাজ তোমাদেরকে পরিচিতি দেয়া, তোমাদের সবার সাথে সবার পরিচয় করিয়ে দেওয়া, ভালো বন্ধু
হিসেবে তোমরা যে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছ সে কথাটা অন্যদেরকে জানিয়ে দেয়া। এবং এই ক্ষেত্রে আমার পুরনো বন্ধুরাও কম নয়, তারা কিন্তু প্রথম থেকে এখন পর্যন্ত আমাকে ভীষণভাবে সাপোর্ট করে যাচ্ছে, আমার এই পথ চলার সঙ্গী হয়ে ধীরে ধীরে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে। আমি শ্রদ্ধা জানাচ্ছি আমার নতুন বন্ধু পুরনো বন্ধু প্রত্যেককে। অনেকেই দেখে হয়তো ভাবছেন সালমা আপু করছেটা কি, একেবারে খাবার তো উপচে চলে আসছে। হ্যাঁ, কিছুটা উপচে চলে এসেছিল, এ কথাটা সত্যি, তবে পরবর্তীতে সেটা ম্যানেজও হয়ে গিয়েছিল। ওই পরি এসে কাজ করে দিয়ে যায় তারপর কিছু ব্যাপার আছে না, খানিকটা সেভাবেই ম্যানেজ করে ফেলেছিলাম এবং সুন্দর মতনই ম্যানেজ হয়েছিল, টেনশন করবার কিছু নেই। আপনারাও দেখবেন আমি কি করে ম্যানেজ করেছি। আসলে এটাকে যখন আমি ভালো করে প্রেস করে দিয়েছি তখন এটা পুরোটাই হয়ে গিয়েছিল। এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক। আমি প্যাকেট করছিলাম, এখানে 6 প্যাকেট এবং আমার খাবার টেবিলে আরও 4 প্যাকেট আছে, টোটাল 10 প্যাকেট ছিল। হয়তো অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে চিকেন বিরিয়ানির চিকেন কোথায়। যে চিকেনও আছে, চিকেনকে ধামাচাপা দেওয়া হয়েছে। বিন্দাস মুডে চিকেন পোলাওয়ের নিচে কিংবা বিরিয়ানির চালের নিচে ওয়েট করছে ভালোভাবে প্যাকিং হবার জন্য। একটা মজার গল্প শেয়ার করি। যখন আমি এরকম চিকেন বিরিয়ানি প্রথম দিকে দেওয়া শুরু করলাম, তো নর্মালি যেটা হয় উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিতাম, একটু কাঁচামরিচ দিতাম, আলাদা একটু পিকল দিয়ে দিতাম। তো একদিন একজন ভুটনিস লেডি আমাকে ফোন করে বললেন যে তুমি ওই ফ্রাই অনিয়নগুলো দিও না, অ্যাকচুয়ালি ফ্রাই অনিয়নগুলো না আমার ভালো লাগে না, তুমি আমাকে শুধু বিরিয়ানিটাই দিও। তখন থেকে আমি বুঝতে পারলাম যে ভুটনিসরা এভাবে বেরেস্তা দেওয়াটা পছন্দ করে না। হয়তো আমি যখন খাবার সার্ভ করি উপরে দেই পার্টিতে, ওরা নিয়ে নেয়, বাট বেরেস্তার যে আলাদা একটা মজা, একটা ফ্লেভার, একটা ভালো লাগা আছে সেটা ওরা বুঝে না। খাবারটাকে গাড়িতে করে ডেলিভার করে দিয়ে আমি এলাম একটু গায়ে রোদ লাগাতে। ঘরের ভেতরের রোদ নেই তো কী আছে, একটু নিচে নামলেই কিন্তু রোদ পাওয়া যায়। আর 2 দিন আগের ভিডিওতে যখন এই জায়গাগুলোতে বরফ দেখেছেন, আজ কিন্তু বরফ নেই, সব বরফ মেল্ট হয়ে গেছে। ভাবলাম নিজের গায়েও একটু রোদ লাগাই, আপনাদেরকেও দেখাই যে বরফ সব ক্লিয়ার হয়ে গেছে, মোটামুটি রোদ উঠে গিয়েছে। আবার যখন খুব বেশি ওয়েদার খারাপ হবে হয়তো তখন আবার বরফ পড়বে। এরকম সুন্দর চকচকে আকাশ দেখতে আমার বরাবরই খুব ভালো লাগে। এই গোলাপের কড়িগুলো দেখলেই আমার মনে হয় টমেটো। এখানে কিন্তু একটা সময় বিশাল বড় বড় গোলাপ ফুটতো, আজ থেকে 5 মাস আগে যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন। তো ওই গোলাপগুলো মরে গিয়েছে, কুড়িগুলো রয়ে গেছে, সেটাই দেখতে অমন হয়েছে। এখানে দেখলাম দুঙ্কার খুব আরাম করে আয়েশ করে বসে রোদ পোহাচ্ছে। ভাবলাম ওর সাথে একটু দুষ্টুমি করে রেখে যাই। আপনারা তো দুঙ্কারকে জানেনই, আমার উপরে তলার কুকুরটা, ওর নাম দুঙ্কার। এই যে একটু ফোকাস করে দেখাচ্ছি, দুঙ্কার কেমন আছো? দুঙ্কার আন্টিদেরকে হ্যালো বলো। দুঙ্কারের একটা চোখ আছে, একটা চোখ নেই। দুঙ্কার ভয়ঙ্কর একটা কুকুর, ভীষণ বিশ্বস্ত। যদি তার মুড অফ থাকে আপনাকে একেবারে কামড়ে টামড়ে নাড়িভুড়ি বের করে দিতে পারে। দুঙ্কারের গল্প শেষ। আজ এই পর্যায়ে থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এত লম্বা সময় আমার বকবক শুনবার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।